আসসালামু আলাইকুম বন্ধুরা, বিডি কৃষি চ্যানেলে আমি জাহিদ হাসান তুষার আপনাদের সবাইকে জানাই তৃতীয় শুভেচ্ছা। আজ 19শে ডিসেম্বর 2022 রোজ সোমবার। আজকে আমি এসেছি সাদিকা ডেইরি ফার্মে। সাদিকা ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরকুলহাটের পাশে। বন্ধুরা, সাদিকা ডেইরি ফার্মটা পরিচালনা করছেন সাইদ ভাই এবং সাদিকা ডেইরি ফার্ম থেকে প্রতিনিয়ত উন্নত জাতের ভালো ভালো বকনা বাছুর ক্রয় বিক্রয় করা হয়ে থাকে। চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো সাদিকা ডেইরি ফার্মে কেমন ধরনের বকনা বাছুর রয়েছে। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সাইদ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। সাইদ ভাই, আপনাদের এখান থেকে তো সবসময় বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে আসছেন। জি। তো আজকে কেমন ধরনের বকনা বাচ্চা দর্শকদের দেখাবেন বা করে দেখাবেন? আল্লাহর রহমতে ভাই বাচ্চা কালেকশন করছি 4টা। তার মধ্যে একটা হচ্ছে রানী বিডের মুন্ডি আছে, একটা ইন্ডিয়ানের ফিলাকবি আছে। আচ্ছা, সব করে রানী বিডের বাচ্চা। যাই যতটুকু জাতমান চিনি আল্লাহর রহমতে ততটুকু কালেকশন করছি নিজ দায়িত্ব। বাদ বাকি দর্শকের উপর বিবেচনা করবো। দর্শক ভাই যদি মনের কাছে ভালো লাগে, আসলে আমার কথা কাজে এবং আমার জিনিসের সাথে যদি মিল থাকে তাহলে দর্শক ভাই নিবে, আর কথা কাজের সাথে জিনিসের সাথে মিল যদি না থাকে দর্শক ভাই নেওয়া লাগবে। আর যে বাচ্চাগুলো কালেকশন করছি সবচেয়ে ফার্স্ট ক্লাস বাচ্চা, মানে আমার মন মতন শ্রেষ্ঠ কালেকশন আমি করছি। আচ্ছা, এখন দেখা যাক কতটুকু জাতমান করে। জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো সাইদ ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই। আচ্ছা দেখেন দর্শক। সাইদ ভাই, শুরুতে যে বকনাটা দেখছি ভাই, এটা জাতমান বয়স? এটা জাতমান দর্শক বিবেচনা করবে, এটার বয়স 5+ মানের বয়স হবে। এটা একটা রানী বিডের বাচ্চা। মাথাটা কল অনেকটা ছোট ভাই, হ্যাঁ, কানগুলো অনেকটা ছোট এবং চোখের পাপড়ি টাপড়ি গুলা কল হচ্ছে একবারে গোলাপি এবং প্লাস এটা একটা মুন্ডি বাচ্চা ভাই। আচ্ছা, এবার মুন্ডি কি হওয়ার সম্ভাবনা আছে? 100 মুন্ডি হওয়ার সম্ভাবনা ভাই, 100 মুন্ডি ভাই, বুঝতে পারছেন? তার মাথাটা কতটা ছোট দেখেন, অনেকটা ছোট মাথা বন্ধুরা দেখছেন, একেবারে ছোট ফুটবলের মতো। হ্যাঁ, বাচ্চাটা কালেকশন করতে আমার খুবই টাফ হয়েছে ভাই, ঠিক আছে? মানে বাংলাদেশে ফার্স্ট ক্লাস একটা এ গেটের বাচ্চা। আসলে যে কোনো বাচ্চার দর্শক ভাই নাও চিনে, যে কোনো একটা ডাক্তারের সাথে পরামর্শ করে নিলেও কল জিনিসটা কল উনি কল ভালো শিওর হতে পারে, ঠিক আছে? মানে কতটা পার্সেন্ট এবং কতটা জাতমান বাচ্চাটা আছে। গলাটা চিকন সরু আছে একেবারে ভাই ফার্স্ট ক্লাস যাকে বাচ্চা বলে সে একটা এ গেটের বাচ্চা ভাই। তার নেজটা দেখেন উষা এবং কল অনেকটা ছোট ভাই, মানে বাচ্চা জগতে যাকে বলে এটা হচ্ছে সে জাতের দাদা বাচ্চাটা। বয়স কেমন ভাই এটা? এটা 5 মাস প্লাস হবে। এটা কিনা জিনিস তো, এটা আনুমানিক একটা ভালো করে দেখতেছি, ঠিক আছে? নেজটা কল অনেক উষা দেখছেন, তার পা একবারে গিরির উপরে, মানে ফার্স্ট ক্লাস নেজ ভাই। এবং গিরি পাহাড় পাগলা কত মোটার কত বড় একটা হাইট হবে ভাই বাচ্চাটা। আচ্ছা, দেখি এটা নিপুলটা ঠিক আছে নাকি? হ্যাঁ, নিপুলটা দেখেন, ছোট বাচ্চা নিপুল, তাও আল্লাহ পাক মাশাআল্লাহ একবারে দেখেন ভাই, যাকে বলে ভাই সব গত দুধ হয় না, আসলে মুন্ডি আর ফিলাকবি সবসময় দুধের সংখ্যাটা বেশি হয় ভাই, বুঝতে পারছেন? অনেক সব ভাই। বাচ্চারা দুই পাশে খুব সুন্দর করে দেখেন। আচ্ছা, অপর পাশ থেকে দেখেন, একবারে ফার্স্ট ক্লাস, মানে এ গেটের বাচ্চা যাকে বলে সে জাতের একটা বাচ্চা, রানী বিডের বাচ্চা। কত বড় একটা হাইট, ডবল বডির বাচ্চাটা, মাথাটা অনেকটা চওড়া ভাই। বিন্দু পরিমাণ কোনো সমস্যা হলে দর্শক ভাই নেওয়া লাগবে না, সেটুকু একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই। তাহলে সাইদ ভাই, এই 1 নম্বর এই বকনার দাম আপনি কেমন চাচ্ছেন? ভাই 1 আর 2 নম্বর একটা ইন্ডিয়ান ফিলাক আছে, দুইটা কি বাচ্চা একসাথে দাম বলবো। আচ্ছা, দুইটা একটা প্যাকেজ তৈরি করছি দাদা। বন্ধুরা, সাইদ ভাই 1 নম্বর আর 2 নম্বর দুটো একসঙ্গে লটে দাম বলবেন। চলুন আমরা 2 নম্বর বকনাটা আপনাদেরকে দেখাই, তারপরে একসঙ্গে লটের দামটা জানিয়ে দিই। জি জি দেখেন দর্শক। মাশাআল্লাহ বন্ধুরা, তারপরে 2 নম্বর একটা সুন্দর বকনা দেখছেন। দেখি এখন জাতমান গুলো কেমন হবে। সাইদ ভাই, 2 নম্বরের বকনাটা জাতমান বয়স? 2 নম্বর বাচ্চাটা ভাই এটা ইন্ডিয়ান একটা ফিলাকবি বাচ্চাটা দেখেন, চোখের পাপড়ি টাপড়ি গুলো গোলাপি, হ্যাঁ, মাথাটা গুলো অনেকটা ছোট এবং কানগুলো গুলো অনেকটা ছোট, মানে নিখুঁত বাচ্চা যাকে বলে সে বাচ্চা একটা জাতীয় ভাই। খাওয়া দাওয়া ঠিক আছে, পরিপূর্ণ সুস্থ ভাই। আমার কথা বিন্দু সমস্যাতে কোনো দর্শক ভাই নেওয়া লাগবে না। এটার বয়স কেমন ভাই? এটার বয়স 8+ বয়স হবে ভাইয়া। নেজটা গুলো অনেকটা ছোট ভাই, হ্যাঁ অনেকটা ছোট এবং আগে নিপুলটা দর্শকের দেখান যে আসলে নিপুল ঠিক আছে কিনা। দেখছেন 4টা নিপুল 4 জায়গায় খুব সুন্দর করে দেখেন, অনেকটা ফাঁকা ফাঁকা, 4টা আছে, অনেকটা সফট এবং দুই পাশে খুব সুন্দর করে ঘুরে দেখেন। সমস্যা নাই পায়, ফিলাকবি যে বৈশিষ্ট্য সেই জিনিসগুলো। অপর পাশ থেকে দেখেন বন্ধুরা, একদম ফার্স্ট ক্লাস বাচ্চা ভাই। এটা আপনারা 2 নম্বর বকনা। জি জি বন্ধুরা, শুরুতে আপনারা দেখেছিলেন এটা 1 নম্বর বকনা।
তারপরে পাশে এটা দেখেছেন আপনারা 2 নম্বর বকনা। জি ভাই। তো সাইদ ভাই 1 নম্বর আর 2 নম্বর এই দুইটা বকনা লটে কেমন দাম এই চাচ্ছেন? দুইটা বাচ্চা আসলে 1 নম্বর 2 নম্বর দর্শক ভাই নিলে 1,48,500 টাকা। এটা কি দাম দর করতে পারবে? অল্প সামান্য সম্মান করা যাবে। একটা হচ্ছে ইন্ডিয়ান ফিল আসবে আর একটা হচ্ছে রানী বিটের মুন্ডি ভাই বাচ্চা। দুটা বাচ্চাই একদম জেনুইন ফার্স্ট ক্লাস বাচ্চা। বন্ধুরা শুনলেন 1 নম্বর আর 2 নম্বর দুইটা বকনা বাচ্চার দাম সাইদ ভাই চালেন 1,48,500 টাকা। জি জি, অল্প সামান্য সম্মান করা যাবে। আপনারা সীমিত দরদাম করে নিতে পারবেন। জি জি। মাশাআল্লাহ, আরো একটা সুন্দর বকনা দেখছি বন্ধুরা। এখন দেখি জাতমান গুণে কেমন হবে। সাইদ ভাই 3 নম্বর এটা একটা রানী বিটের বাচ্চা ভাই, সিরিয়াল নাম্বার 3। বাচ্চাটা অনেকটা পার্সেন্ট, আসলে আমি যতটুকু জানি ততটুকু পার্সেন্টের কথা বলছি, বাদ বাকি দর্শক বিবেচনা করবে। গোটা ডবল বডির বাচ্চা, চামচুটা অনেক পাতলা, পাতপাগুলো অনেক মোটা, খুবই সফট ভাই। এবং নেসটাও দেখেন গিরির উপরে ভাই। বন্ধুরা মাথাটা দেখান, খাওয়া ঠিক আছে? হ্যাঁ পরিপূর্ণ ভাই, পরিপূর্ণ সুস্থতা। গলাটা চিকন, হ্যাঁ একবারে ভাই। দর্শক দেখলে বুঝবে আসলে কতটা পার্সেন্টের ভাই। এটা বয়স কেমন ভাই? এটার বয়স আপনার 9 প্লাস হবে। মাথাটা দেখেন কতটা চড়া ভাই এবং অনেকটা ভারী, দেখছেন? এবং নেস্টেজ গুলো অনেকটা ছোট। দেখি এটা নিপিলটা। হ্যাঁ দেখেন দর্শকে, 4টা নিপুল ঠিক আছে কিনা ভাই? নিপিল ঠিক আছে, 4টা নিপুল খুব সুন্দর ভাই, কোনো সমস্যা নাই। কোনো সমস্যা, আমার কথা বিন্দু পরিমাণ সমস্যা তো কোন দর্শক ভাই নেওয়া লাগবে না ভাই। এই গেটের বাচ্চা। অপর দিক থেকে দেখি। দর্শক তো সবসময় গরু বাছুর চিনে, দেখলে বুঝতে থেকে দেখেন। জি বন্ধুরা দেখছেন খাওয়া দাওয়া ঠিক আছে, পরিপূর্ণ সুস্থ ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি। তাহলে সাইদ ভাই 3 নম্বর এটা কি দাম রাখছেন? 3 আর 4 এটাও একটা প্যাকেজ করছি ভাই। দুইটা 4 গরুই কালেকশন করছি, ভালো জিনিস अवेलेबल পাওয়া যায় না। 4টা গরু কালেকশন করছি, দুইটা একটা লট করছি ভাই। বন্ধুরা এটা দেখলেন আপনারা 3 নম্বর নম্বর। জি। তো চলুন আমরা 4 নম্বর বকনাটা আপনাদেরকে দেখাই, তারপর 3 নম্বর আর 4 নম্বর লটে দামটা জানি। আচ্ছা ঠিক আছে, দর্শককে দেখান। মাশাআল্লাহ বন্ধুরা, আরো একটা সুন্দর বকনা আমরা দেখছি। এখন জাতমান গুলো কেমন হবে আপনারা যাচাই বাছাই করে নেবেন। চলুন আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। সাইদ ভাই 4 নম্বর এই বকনাটা জাতমান। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা রানী বিটের বাচ্চা ভাই। পাত পাগলাটা অনেক মোটা এবং ডবল বডির গরু, মাথাটা গুলো অনেকটা ছোট এবং এই গরুটা একটা যুগি মুন্ডি ভাই। সিং হবে ভবিষ্যতে কলি সিং। ওই যে মাথার কাছে খোপাটা দর্শকে দেখেন খুব সুন্দর করে দেখেন, সিংটা ছোট হবে। জি জি, একবার কলি সিং যুগি মুন্ডি যাকে বলে সে জাতের গরু ভাই। বন্ধুরা মাথাটা ছোট আছে, অনেকটা ছোট ভাই, গলাটা চিকন আছে, পাত পাগলা অনেক মোটা ডবল বডির একটা গরু। এটার বয়স কেমন ভাই? এটার বয়স 9 থেকে 9.5 মাসের মধ্যে হবে ভাই। দেখি এটা নিপিলটা। হ্যাঁ দেখেন আসলে 4টা নিপুল ঠিক আছে কিনা। নিপিল ঠিক আছে, কত বড়, অনেকটা সব ভাই। আচ্ছা ভালো আছে, ওলা সমস্যা নাই পায়। একদম ডবল বডির গরু, খুবই সুন্দর একটা পার্সেন্টের গরু ভাই। বন্ধুরা দেখছেন এটা আপনারা 4 নম্বর বকনা। এবং চামচুসাগুলো অনেকটা সব ভাই। আচ্ছা বন্ধুরা এই পাশে দেখেছিলেন আপনারা 3 নম্বর বকনা। 3 আর 4 এই পাশে দেখেছিলেন আপনারা 4 নম্বর বকনা। জি জি। সাইদ ভাই 3 নম্বর আর 4 নম্বর এই দুটো বকনার দাম কেমন রাখছেন? এই দুটো বাচ্চার দাম ভাই বলছি 1,55,000 টাকা। বন্ধুরা শুনলেন 3 নম্বর আর 4 নম্বর বকনার দাম সাইদ ভাই চালেন 1,55,000 টাকা। জি জি। তবে আপনারা সীমিত দরদাম করে নিতে পারবেন, অল্প সামান্য সম্মান করে। দুটো বাচ্চা একদম ফার্স্ট ক্লাস, একটা যুগি মুন্ডি একটা রানী বিটের বাচ্চা, দুটো রানী বিটের বাচ্চা ভাই। সাইদ ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন। দর্শকের উদ্দেশ্য কি বলবো ভাই, যে গরুটা দেখালাম দুইটা, প্রথম যে একটা লট করছি, দুইটার প্যাকেজ করছি, একটা হচ্ছে রানী বিটের মুন্ডি আর একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ বি, যে দুইটা বাচ্চা, এবং দ্বিতীয় যে দুইটা লট করছি, মানে একদম শ্রেষ্ঠ এবং মানে যাকে বলে যত পার্সেন্ট আছে আমার জানা মতো সে পার্সেন্ট আমি কালেকশন করছি ভাই। মানে প্রত্যেকটা বাচ্চাই সেফ জনের, আর এসব বাচ্চা নিলে কোনো দর্শক ভাই ক্ষতিগ্রস্তের মধ্যে আল্লাহর মতো হবে না ভাই। এসব সেই জাতেরই বাচ্চা, সুস্থ সবল, একদম পরিপূর্ণ সুস্থ ভাই, একদম পানির মতন দাম। আশাবাদী যে এই বকনা বাচ্চাগুলো কেউ নিয়ে খাবার উপযোগী করতে পারলে, ভালো ভালো লালন পালন করতে পারলে লাভবান সম্ভব। হ্যাঁ, শুধু আমার কথা না, এবং দর্শক আমার মালের সাথে কথাটা আগে অ্যাডজাস্ট করে, আসলে কথা কাজের সাথে মিল কতটা আছে। যদি কথা কাজের সাথে মিল থাকে তাহলে অবশ্যই নেবে, আর কথা কাজের সাথে মিল না থাকে, আমি বলতেছি এক, আসলে বাস্তবে দেখাচ্ছি খারাপ মাল, তাহলে কেউ চলবে না ভাই। আল্লাহ রহমতে আপনাকে দিয়ে প্রোগ্রাম দিচ্ছি, অনেক দর্শক সারা দিচ্ছে, বিধায় গেলাম মালগুলো কালেকশন করে দর্শক ভাই দিচ্ছি। আর আমি 2 টাকা নিবো ভাই, যেহেতু কষ্ট করে কালেকশন করছি, এমন ভাবেই নিব না ওই ব্যক্তির ক্ষতিগ্রস্তের মধ্যে না পড়ে ভাই। আচ্ছা সাইদ ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।